33 বছর বয়স্কা এই ভদ্রমহিলা কাশিতে ভুগছে। 2 বছর ধরে একটা কাশিতে চলছে, ক্রনিক কাফ ফর 2 ইয়ার্স। কাশিটা চলছে 2 বছর ধরে। তোমার এই কাশি আরম্ভ হওয়ার কোনো কারণ মনে পড়ে যে এই ঘটনার পর থেকে বা এই রোগের পর থেকে আমার কাশিটা আরম্ভ হয়েছে? দেখুন, আমি তো এর করতে পারি না। আমার একবার জ্বর হয়েছিল, তারপরে জ্বরটা সেরেই গেছিল, সর্দি মতো হালকা। জ্বরের সাথে সম্পর্ক নেই, অন্য কোনো ঘটনা কিছু ঘটেনি? না, অনেক ঠান্ডা জলে চান করার পর থেকে হলো? আমি বলছি হালকা সর্দি মতো ছিল। তারপরে তখন ওই করোনার ভ্যাকসিন গুলো আমার নেওয়া হয়। কটা? 2টো ডোজ দেওয়া হয়। করোনা ভ্যাকসিন 2টো নিয়েছে, এটা লিখেছো? এটা আমি আপনাকে বলিনি। বলনি কেন? তাহলে 5টি স্थिতি যোগ হবে করোনা ভ্যাকসিন 2টো নিয়েছি আমি। যারা থুজা বলছিল তার তো আরো একটা পয়েন্ট বলা। তারপরে আমার এটা তো স্ট্রং পয়েন্ট হয়ে গেল। আমি বলি সমস্যায় পড়ে যাব না। করোনা ভ্যাকসিন 2টো নিয়েছিলেন, তারপরে কি হয়েছে মনে হয়? আমি মনে করি এখন ওটা তো আমি বলতে পারবো না। সেটা কাশিটা তারপরে হয়েছে কিনা আমি মনে করি যে তারপরে যেন আর কমলো না। আমার আগে হতো কমে যেত, এটা জানতে চাইছি। আগে হতো সেরে যেত, কিন্তু তারপর থেকে দেখছো আর সারার দিকে নেই। না, কন্টিনিউয়াস হচ্ছে। যাই হোক, এটা একটা হিস্ট্রি যে করোনা ভ্যাকসিন নেওয়ার পরে তার ব্যাড এফেক্ট বা সাইড এফেক্ট হয়েছে কিনা আমরা বলতে পারি না। আগের থেকে মাঝে মধ্যে হতো, কিন্তু তারপর থেকে লক্ষ্য করে দেখেছে পরে হতো। আমার শ্বশুরমশাই ডক্টর ছিলেন আর কি, অ্যালোপ্যাথির। উনি দিতেন মেডিসিন মাঝে মাঝে, খেয়ে ভালো হয়ে যেত। অ্যালার্জির ওষুধ যেমন মন্টেলিকার। শ্বাসকষ্ট হতো? শ্বাসকষ্ট আমার আগে ছিল, কমেছে ওটা। তো এই হলো ব্যাপার। গরম হচ্ছে, আমার যেন হাঁপ লাগছে এখন। সকাল দুপুর সন্ধে রাত্রি বেশি কম বোঝো? সকাল দুপুর সন্ধে রাত্রি বেশি কম আমার কন্টিনিউ এখন দেখছি যেমন ওই রকম এরকম চলতেই আছে। 2 বছর ধরে অত্যাচার তুমি সহ্য করছো। থেকে বেড়ে যায়। ঠিক ছিল। এবারে এই ধরুন লাস্ট কদিন আমি আসলে বাইরে থাকি, তো স্যার আমি সবসময় বাড়ি থাকি। বেঁচে গেছো? কানের কাছে ঘন শুনতে হতো না। আমি ডাক্তার দেখছি, মেডিসিন ডাক্তার দেখিয়েছি। যাই ওটা আমি যোগ করে বলছি। তো যাই হোক, 2 বছর ধরে এই কষ্টটা তোমার হচ্ছে, ডাক্তার তুমি দেখাচ্ছ? হ্যাঁ, একবারে স্টপ তা নেই। আচ্ছা, তাহলে এখন আমরা নির্দিষ্ট কোনো কারণ পেলাম না। 24 ঘন্টার মধ্যে সকাল দুপুর সন্ধ্যে রাত্রি কিছু পেলাম না। সাইডের সাথে সম্পর্ক আছে কিনা দেখতে হবে। কাশিটা ডান দিক বাঁ দিক বা শুলে বসলে কমে কিনা বাড়ে কিনা? আমার জেগে থাকলেই আমার হয়, ঘুমালে আর হয়। ঘুমালে হয় না। তাহলে একটা মডালিটি আমরা পিকিউরিয়া পেলাম, ঘুমালে আর হয় না। কাফ রিলিফ ডিউরিং স্লিপিং। মাঝে মাঝে কফ ওঠে, খুব রেয়ার ওটা। পিপাসা কম বলেছে, থার্স্টলেস, পিপাসা কম একটু। হ্যাঁ, জল কমই খাই। পিপাসা একটু কম, শীত একটু বেশি, এটা বলেছো ঠিক। শীত একটু বেশি। আর ডান দিক বাঁ দিক কোন দিকে চেপে শুতে ভালোবাসো? ডান দিকে চেপে শুতে ভালোবাসে। টেনশন আছে, অ্যাংজাইটি আছে, অন্ধকারের ভয় একটু পাই। আমি জানতে পেরেছি তুমি বলেছো যে অন্ধকারের ভয় একটু পাই, কিন্তু বজ্রপাতের ভয়টাই কিছু নেই, চোর ডাকাতের ভয় নেই, পিছন থেকে কোনো ভূত প্রেত বা লোক ফলো করছে এরা মনে হয়, হাঁটছে পাশে পাশে, সেরকম মনে হয় না। এই সিমটম ছাড়া আর কিছু পাওয়া যায়নি। চোর ডাকাতের ভয় থেকে ভূতের ভয়টা যেন বেশি না। ভূতের ভয়টা যেন বেশি মনে হয়। চোর ডাকাতের ভয়টাই। ক্যালকিনিয়া কার্ভের তো অনেক সিমটম আসে। ঘাম কেমন? ঘাম মোটামুটি হয়, ঘেমে যায়, গলা টলাগুলো বেশি ঘামে, মুখ টুকগুলো ঘামে। His choice of medicine is phosphorus. তার কারণ এবার বুঝিয়ে দিই। নাম্বার 1, ফিজিক্যাল মেকআপ। ও চেহারা দেখতে শুনতে সুন্দরী, হ্যান্ডসাম চেহারা। ফসফরাসের চেহারার সাথে হুবহু মিল আছে। শুধু চেহারা দেখে তো আমরা দেবো না। 2 নম্বর, আমরা রেপার্টরি দেখবো। পিকিউলিয়ার সিমটম একটাই পাওয়া গেছে, কাপ স্লিপ ডিউরিং অ্যামিলিউরেশন। কাপ স্লিপ ডিউরিং অ্যামিলিউরেশন, এটা একটা পিকিউলিয়ার আনকমন সিমটম। অন্য সারাদিনে হচ্ছে না, ঘুমিয়ে পড়লে কাশি কমে যাচ্ছে। তাহলে আমরা দেখব স্লিপ ডিউরিং অ্যামিলিউরেশন, কাপ স্লিপ ডিউরিং অ্যামিলিউরেশন।
sleep during amylation, Ken's repertory, chapter cup, sleep দিয়ে আরম্ভ হয়েছে, sleep during aggravates, after aggravates, amylation কোথায় আছে? amylation নেই, sleep during amylation নেই। তাহলে আমরা এখানে না পেলে জেনারেটিস দেখব যে স্লিপ ডিউরিং অ্যামিলেশন কি কি ওষুধে আছে ঘুমের মধ্যে। তাহলে আমরা জেনারেটিস চলে গেলাম। স্লিপ ডিউরিং অ্যামিলেশন, স্লিপ অ্যামিলেশন, স্লিপ আফটার অ্যাগ্রাভেটস, স্লিপ অ্যামিলেশন, phosphorus is in the first grade, phosphorus is in the sleep amylation, phosphorus is in the first। তো চেহারা পেলাম ঘুমের ডান দিকে চেপে শোয়, যখন যেদিকে রোগীর চেপে শোয় বা অসুবিধা আছে অন্যদিকে অ্যাগ্রাভেশন ভাবতে হবে, এটা নিয়ম। ডান যদি নাও হয়, বাঁ দিকে চেপে শোলে তোমার কোনো অসুবিধা তো হয় না, কিন্তু ডান দিকে চেপে শোয় মাঝে মাঝে হয়। তো সাধারণ নিয়ম হচ্ছে ডান দিকে যদি চেপে শোয় বাম দিকে অ্যাগ্রাভেশন ধরার নিয়ম। হয়তো বুঝতে পারছে না, অবচেতন মন থেকে কোনো কারণে বাম দিকে পছন্দ করছে না, তাহলে আমাদের দেখতে হবে লাইং লেফট অ্যাগ্রাভেটস, ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট গ্রেড। লাইং লেফট অ্যাগ্রাভেটস, তাইও ডান দিকে চেপে শোয়, এটা ভাবতে হবে ফসফরাস ইজ ইন দ্য ফার্স্ট গ্রেড। খুব একটা ইম্পর্টেন্ট ধরবো না এটা, কিন্তু রেপার্টরির যে ফর্মুলা করা আছে সেই ফর্মুলায় আমরা ডান দিকে যেহেতু মেয়েটি চেপে শুতে ভালোবাসে, বাম দিকে অ্যাগ্রাভেশন ধরলাম ফসফরাস। অন্ধকারে ভয় পাও বলেছ, এটা কি ঠিক? ফিয়ার অফ ডার্কনেস, বালসেটিলা, ফসফরাস, ক্যালকেরিয়া কার্প, স্ট্রামোনিয়াম। তো ফসফরাসে অন্ধকারের ভয় খুব প্রবল। তো চেহারা ফিয়ার অফ ডার্কনেস, কাপ অ্যামিলেশন, স্লিপ ডিউরিং, এটা এই কেসে সব থেকে দাম। কাশির পিকিউলার মডালিটি, ঘুমালে কমে যাচ্ছে। তো ফসফরাস ইজ দ্য চয়েস অফ। অবশ্যই আশা করি তোমাকে সুস্থ করতে পারবো, ঠিক ওষুধ আমি বের করতে পেরেছি, এবং পরবর্তীকালে আমাদের ছাত্রেরা ফলো আপ চাইছে, কেন সবাই ফলো আপ চাইবে যে ফসফরাসে কতটা ইম্প্রুভ হলো। নিশ্চয়ই দেখাবো, আমি 2 মাসের ওষুধ দিচ্ছি, আমি বিশ্বাস করি এই ফসফরাসেই মেয়েটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।